Adam. नहीं गाइस जो चलो तुमको कोई ऐसे लो कंटीन्यूअस रिएक्शनों को ठाको ऐसे लो अलोंग द बी अलोंग दिस बीडीजी लाइन अलोंग दिस बीडीजी लाइन जंतु हमर लिक्विड एसो रिएक्शन होय आसेले दिस इज अ कंटीन्यूअस रिएक्शन जो माने तुम्हार टेंपरेचर तो जने कमी कमी गय आसे रिएक्शन होय होय गय आसे ठीक आसे सो द कंटीन्यूअस रिएक्शंस कैन टेक प्लेस ओवर अ रेंज ऑफ टेंपरेचर वेयर द डिग्री ऑफ फ्रीडम इज ओनली 1 है ना तो इटो तुम्हार लिक्विडस लाइन तो होइसे अमर सॉलिडस लाइन तो होइसे ठीक आसे आमि नेक्स्ट स्लाइड ले मूव करिम इट्स क्लियर करबो लागबो इटा सबा तुमि एज जोंदो आमा एज पॉइंट होय ना तो एज पॉइंटर आमार की बनिबो फॉर फाइनल प्लेजोक्लेस टू फॉर्म आई एज पॉइंटर पर आमि जेता तलले आहिम तेते आमार फाइनल जोंदो एटा लास्ट क्रिस्टल बनिबो ना आसले हेतु बनिबो माने ठीक আছে তো হে লাস্ট ক্রিস্টাল তো এ এরিয়া তো ইয়াতে ডিগ্রি অফ ফ্রিডম তো কিমান হবো এটা মই উড়াই দেখাইছো হোয়াট ইজ দা ডিগ্রি অফ ফ্রিডম এট আই 2 হবো obviously because the number of component is 2 and the number of phase is 1 তো 1 নাম মিলে সবে নিজৰ নামে দিয়া হেবা বেলেগ বেলেগ নাম আহি আছে I might may not be able to accept the other names. ठीक है सर? Remove नहीं हुआ ये पंक्ति. ठीक है सर? इतना सो अमर summarize कोई बोल गाने अमी मोई point के टाइम दिखो इसको Note the following बोली क्या? ये जो ना हमारे melting process, crystallization process तो होल ना, it started from the B to G, ठीक है सर? ये तुम्हारे किमाना भी डॉट हुई सर? It took place at a range of 135 degree Celsius, ठीक है सर? 135 degree Celsius तो भी डॉट है एक ही ने crystallization process की ने complete होल, ठीक है सर? तार पिछत आर एटा पॉइंट असे द कंपोजिशन ऑफ द लिक्विड चेंज्ड फ्रॉम बी टू जी हाय ने जंतु आमा लिक्विडर कंपोजिशन जंतु फर्स्ट बी आसिले एट बी इट वाज कैल्सिक इन कंपोजिशन एट जी इट बिकेम सोडिक इन कंपोजिशन हाय ने कोनो यस नाही कुआ होय होय न होय न होय हु वाज दैट पल्लवी ठीक আছে जो भी हो तो अमर लिक्विडर जंतु कंपोजिशन मेल्टर कंपोजिशन तो बी पुरा जी ले चेंज होय गल तो स्टार्टिंग इट वाज कैल्सिकन कंपोजिशन देन इट बिकेम एल्बाइटिक और सोडिक सिमिलरली द कंपोजिशन ऑफ सॉलिड चेंज फ्रॉम सी टू एच एट द वेरी बिगिनिंग इट वाज कैल्सिकन कंपोजिशन देन इट बिकेम सोडिक এটা আমি ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশনের কথা কই আছিল ঠিক আছে ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশন মানে কি তোমার মেল্টৰ পৰা লাহে লাহে কি ইকুইলিব্রিয়ামত মানে কি তোমার ক্রিস্টালাইজেশন হৈ আছে মানে কি ক্রিস্টেলো ফর্ম হৈ আছে লগতে মেল্টো আছে দেন এগেইন হে মেল্টৰ পৰা ক্রিস্টেলটো রিয়্যাক্ট কৰিছে আকো নতুন বনাইছে দ্যাট ইজ কল ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশন ওয়েন হ্যালো হ্যালো ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশন কাক কয় যেটা তোমার মেল্টটো এটা তোমার মেল্টু আর ক্রিস্টালটো একেলগে কোএক্সিস্ট করে ঠিক আছে ফ্রম ইয়োর মেল্ট ক্রিস্টালাইজেশন হয় আছে ঠিক আছে নতুন ক্রিস্টাল ফর্ম হয় আছে লগতে তোমার মেল্টু আছে अगेन হে মেল্টৰ পৰা এক পুৰণা ক্রিস্টালটো রিয়্যাক্ট কৰিছে বা আকো সেম মেল্টৰ পৰা তোমার বেলেগ ক্রিস্টাল ফর্ম হৈছে ঠিক আছে যদি এনেকৈ কন্টিনিউয়াস রিয়্যাকশন হয় থাকে এটোক আমি ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশন বুলি কওঁ যত মানে তোমার ক্রিস্টাল আর মেল্ট একেলগে এক্সিস্ট করে ঠিক আছে এটা আমি তার উল্টা প্রসেস তো পহিম দ্যাট ইজ ইয়োর ইকুইলিব্রিয়াম মেল্টিং সো মেল্টিং টু কি হয় তোমার মাই ফ্রেন্ড ইজ হিয়ার টু সি মাই অনলাইন ক্লাস হাউ আই ডু দিস
melting to crystallization or ulta hoy hoy na melting on ki hoy tumar jontu already rock form hoy ase tumar if this is a rock it will melt and it will become a melt mane liquid form on gusi jabo thik ase aro tumar crystallization on ki hoy liquid opra crystallized form hoy hai thik ase so the equilibrium crystallization is opposite of equilibrium melting melting hello crystal যোনটো প্লেজিওক্লেছ ইয়াতে আছে আয়ত যোনটো লাষ্ট প্লেজিওক্লেছ আছে ঠিক আছে ইয়াক আমি হিট কৰিছো তো হিট কৰিলে মানে কি হ'ব যেতিয়া ৰকটো তুমি হিট কৰিবা তেতিয়া লাহেকে মেল্ট হোৱা ষ্টাৰ্ট হ'ব নে নহয় হ'ব হ'ব তো ইয়াতে তোমাৰ যোনটো ৰক আছিলে তো ইট উইল ষ্টাৰ্ট টু মেল্ট হেই মেল্টটো কম্পোজিচন এটা তুমি কেনে গম পাবা ইউ হ্যাভ টু গো ফ্ৰম এইচ টু জি জি তো জি যোনটো তোমাৰ কম্পোজিচন হ'ব হেটো তোমাৰ কি হ'ব এটা মেল্টৰ কম্পোজিচন ক্যান ইউ আন্ডারস্ট্যান্ড নো নো গুড এটা সো ইয়াতে ৰকটো আমাৰ এবাৰ আমি কি কৰিছো মেল্টিং কৰিছো অলৰেডি উই হ্যাভ দা ৰক আমাৰ তাত ৰকটো অলৰেডি আছে ঠিক আছে তো তাক মেল্ট কৰিব কাৰণে আমি কি কৰিব লাগিব টেম্পৰেচাৰটো ইনক্রিজ কৰিব লাগিব নে ডিক্রিজ কৰিব লাগিব ইনক্রিজ সো ইউ হ্যাভ দিস rock ঠিক আছে you have that plagioclase mineral বুলি কৈছো তোমাৰ তাত plagioclase টো আছে ধৰি লও আমি h point টোকে লৈছো h a h ৰ যোনটো plagioclase আছে উসকো আমি মেল্ট কৰনা হে যেতিয়া আমি টেম্পৰেচাৰ টো ইনক্রিজ কৰিম ইট উইল ষ্টাৰ্ট টু মেল্ট তো যেতিয়া তোমাৰ h pointত আহিব এ i crystal টো যেতিয়া তোমাৰ plagioclase হৈ যায় h pointত আহিব ইট উইল ষ্টাৰ্ট টু মেল্ট i crystal টো i repeat i plagioclase i ৰ থকা যোনটো plagioclase হয় হেতু যেতিয়া হিট কৰিম ইট উইল রিচ দা এজ পইণ্ট আৰু এজ পইণ্টত আহা লগে লগে ইট উইল ষ্টাৰ্ট টু মেল্ট ঠিক আছে এজ পইণ্টত আহা লগে লগে কি হ'ব ই মেল্ট হ'ব ঠিক আছে কিউ ভাই কিউ ঠিক আছে তো ইট উইল ষ্টাৰ্ট টু মেল্ট এটা মেল্টৰ কম্পোজিচনটো আমি কেনে গম পাম এই জি লে যাম বিকজ জি উইল বি ইয়ার কি ফার্স্ট মেল্ট যোনটো তোমাৰ ফার্স্ট মেল্ট হ'ব হেতু কম্পোজিচনটো কিহত গম পাম আমি থ্রু হেল্ল' হেল্ল' শুনি আছো এটো কোনে কৈছে এইটো অনুৰাগ অনুৰাগে কৈছে অনুৰাগ ফ্ৰম গোলাঘাট নে মানে নিয়াৰ এবাউট দিছ কিমান টেম্পাৰেচাৰ এইটো 1330 সামথিং হয় নে তো যেতিয়া তুমি ৰকটো যেতিয়া তুমি এইটো ধৰি লোৱা মোৰ তাত এইটো এটা দিছ ইজ আ বিট হোৱাইট কালাৰ তো মই এইটো লৈছো দিছ ইজ আ প্লেজিওক্লেছ ঠিক আছে ইসকো মেল্ট কৰনা হে তো যেতিয়া তুমি ইয়াক হিট কৰি আছা ৱেন দ্য টেম্পাৰেচাৰ ৰিচেছ 1330 ডিগ্ৰী চেলচিয়াছ মানে দ্য দিছ এইচ পইণ্ট যেতিয়া তুমি এই তোমাৰ প্লেজিওক্লেছটো এইচ পইণ্টত গৈ গৈ পালে তেতিয়া ফাৰ্ষ্ট এইটো কি হ'ব মেল্ট হ'ব তো হেই মেল্ট হ'ব ন তো গুটেখিনি ৰক গুটে প্লেজিওক্লেছটো মেল্ট হৈ যোৱা নাই অলপমানহে মেল্ট আহিছে হয় নে ধৰি লোৱা এই মোবাইলটো এটা চাইডৰ ফালেদি অলপমান মেল্ট হৈ গৈছে ঠিক আছে তো গুটেখিনিটো মেল্ট হৈ যোৱা নাই অলপহে মেল্ট হৈছে হয় নে এই মেল্টৰ কম্পোজিচনটো কেনেকৈ গম পাম আমি এই এইচৰ পৰা আমি এনেকুৱাকে গুচি যাম জি লৈকে আমি লিকুইডৰ কম্পোজিচনটো গম পাম নে নাপাম
পাম নে না পাম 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 ঠিক আছে তো সিমিলারলি अगेन তুমি এটু ধইলোয়া এইচ তো এইচ থাকা ক্রিস্টাল তো প্লেজুক্লিস তো হই গল মেল্ট নেক্সট अगेन তুমি টেম্পারেচার তো বাহাই আছা এন্ড ইউ রিচ দা এফ পয়েন্ট এটা এফ পয়েন্ট লৈ গৈ পাউতে পাউতে তোমাৰ যোনটো ক্রিস্টাল আছিলে প্লেজুক্লিস কিনি আছিলে হেতু বেছিকে মেল্ট হবনে না হয় ইউ হ্যাভ ইনক্রিজ দা টেম্পারেচার সো দ্যাট মেল্টিং উইল বি মোর ঠিক আছে ইতিয়া জিমাখিনি মেল্ট উলালে তারে কম্পোজিশনটো কেনে কম পাবা তুমি এ এফ অর প্রামে ডি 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 সরি তো ডি এর যোনটো কম্পোজিশন হবো হেতু তোমাৰ মেল্টৰ কম্পোজিশন মেল্টৰ কম্পোজিশন বুঝি পাইছে না নাই রাইস সকল This is only for Ohomia people, like an Ohomia today. Again, to me, temperature to increase Koriba, so you will reach the C point. Tigase, the C point of Kimakini melting hole. Ikini can I come, Baba? Say to me, B. Tigase, it was Sigol, Likato. বুঝি পাইছা নাই ক্রিস্টালাইজেশনত আমি কোনফালে দিছিল এ ফালে দিছিল না এ প্রাইছিল না নাই ডিউরিং দা টাইম অফ ক্রিস্টালাইজেশন উই কেম ফ্রম দিস সাইড এন্ড উই রিচ হিয়ার ঠিক আছে ডিউরিং দা মেল্টিং ইকুইলিব্রিয়াম মেল্টিং উই স্টার্টেড ফ্রম দিস সাইড এন্ড উই রিচড হিয়ার হয় না রাইস অপোজিট ডাইরেকশন অপোজিট স্যার ক্রিস্টালাইজেশনত আমি ই পরা আহিছিল মেল্টৰ পৰা ক্রিস্টালৰ ফর্ম কৰিছিল ঠিক আছে আৰু তোমাৰ ৰিক মেল্টিংত ক্রিস্টালৰ পৰা মেল্টলে গৈছো ঠিক আছে ক্রিস্টালাইজেশন হ'ব কাৰণে কি হ'ব লাগে টেম্পৰেচাৰটো কমি গৈ থাকিব লাগে আৰু মেল্টিং হ'ব কাৰণে কি হ'ব লাগে টেম্পৰেচাৰ আহি গৈ থাকিব লাগে আৰু লগতে আমি মেল্টৰ কম্পোজিশনটো ক্যালকুলেট কৰি কৰি গৈ থাকিব পাৰো ঠিক আছে তো তোমাৰ মেল্টিংৰ টাইমতো কন্টিনিউয়াস ৰিয়েকচন হৈছে আৰু ক্রিস্টালাইজেশনৰ টাইমটো কি হৈছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস ঠিক আছে মাজত ইকো ব্রেক নাই কন্টিনিউয়াসলি ফ্লো হৈ গৈ আছে এই বস্তুটো আমি ইয়াতে তিনটা পইণ্ট দেখাইছো আমি বহুত পইণ্ট দেখাব পাৰো ইয়াতে ইকো প্ৰবলেম নাই সো ইউ আন্ডারস্ট্যান্ড ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশন এন্ড ইকুইলিব্রিয়াম মেল্টিং ইজ দ্যাট আ ইয়েস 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 বুলি ধৰিছো আৰু স্যার এট পইণ্ট ইটাৰ বালকন আছে Now come to fractional crystallization. তোমালোকে এই টার্মটো শুনিছা সাগে fractional crystallization? Yes or no? Hello? Is that a yes or no? What is fractional crystallization? ঠিক আছে মই কৈ আছো শুনা এতিয়া চোৱা আমাৰ যোনটো এতিয়ালৈকে আমি যোনটো দেখাই আছিলোঁ সেইটো আছিলে তোমাৰ ইকুইলিব্ৰিয়াম ক্ৰিষ্টেলাইজেশ্যন তাতে কি হয় তোমাৰ ক্ৰিষ্টেলটো ফৰ্ম হয় লিকুইড ফ্ৰম লিকুইড হাউ টু চেঞ্জ দ্য নেম ইন লেপটপ এনি ওৱান এট পইণ্ট ই বাল্ক কম্পোজিশ্যন অ' পল্লৱীয়ে সুধিছিলে এট পইণ্ট ই বাল্ক কম্পোজিশ্যনটো কি হ'ব হয়নে হেল্ল' পল্লৱী হয় ছাৰ এইটো চোৱা এট পইণ্ট ই ই পৰা চোৱা তুমি তললে যদি লাইনটো টানি আনা বাল্ক কম্পোজিশনটো কি হয় 60 যোন ই এর কম্পোজিশন আছিলে এই ইয়াতে আমি বেলেগ একো কৰিব নালাগে আমি যোনটো ইমেজত দেখি আছো তাৰ পৰা ইন্টাৰপ্ৰিটেশ্যন কৰিব লাগে ইন্টারনেট কানেকশন ইজ আনস্টেবল The 5-9 fractional crystallization kunbe
মই কোন নাই ফ্রেকশন ডিসলেশন ঠিক আছে সো ইকুইলিব্রিয়াম ডিসলেশন কি হৈ আছেলে মেল্ট পৰা আমাৰ মেল মেল ধৈ লৈ কি মেল্ট আছে মেল্ট পৰা লাহে লাহে ক্রিস্টাল ফর্ম হৈ হৈ গৈ আছেলে আৰু মেল্ট আৰু ক্রিস্টাল ইফ দিস ইজ দ্য ক্রিস্টাল ইফ দিস ইজ দ্য মেল্ট দে ক্যান স্টে টুগেদার মানে দে ক্যান কোএক্সিস্ট বাট ফ্রেকশনাল ক্রিস্টালাইজেশন কি হ'ব মেল্ট এটো মেল্ট ধৰা মেল্ট পৰা ক্রিস্টাল বনিলে দেন দিস ক্রিস্টাল উইল নট স্টে উইথ দ্য মেল্ট Either it will sink down, ঠিক আছে অলপমান তললৈ গুচি যাব হয়তো সি ওপৰত ফ্লোট কৰি থাকিব ডিউ টু ডেন্সিটি ডিফাৰেঞ্চ দেট ইজ কল ফ্ৰেকশ্যনেল ক্ৰিষ্টেলাইজেশ্যন ঠিক আছে মানে কি হ'ল তোমাৰ ক্ৰিষ্টেল আৰু মেল্টটো তোমাৰ কি হৈ যাব ক্ৰিষ্টেলটো তোমাৰ মেল্ট আৰু ক্ৰিষ্টেলটো কি হৈ যাব এবাৰ ক্ৰিষ্টেলটো ফৰ্ম হোৱাৰ পিছত দ্য ক্ৰিষ্টেল উইল বি ছেপাৰেটেড ফ্ৰম দ্য মেল্ট কোনে বুজি পাইছে গোটেইখিনি মেল্ট একেবাৰে ক্রিস্টেল নবনে হয়নে অলপমান অলপমান মেল্টেহে ক্রিস্টেল বনিছে যোনটো ক্রিস্টেল বনিলে এইটো মেল্টৰ লগত এটা নাথাকে আৰু হয়তো সি ওপৰত উপঙি যাব ওপৰত ওপৰলৈ গুচি যাব কৰবাত হয়তো তললৈ যাব ইট ইজ কল্ড ফ্ৰেকশ্যনেল ক্ৰিষ্টেলাইজেশ্যন দেট মিনছ আফটাৰ দ্য ক্ৰিষ্টেল ইজ ফৰ্মড দ্য ক্ৰিষ্টেল গেটছ ৰিমুভড ফ্ৰম দ্য মেল্ট বুজি পাইছানে পাইছো ধৰি লোৱা ধৰি লোৱা এইফালে ধৰি লোৱা এইটো মেল্ট হয় কোনোবা দেখিছেনে দিছ ইজ মেল্ট দুত এইটো মেল্ট হয় এটা যদি তোমাৰ ক্ৰিষ্টেলটো ফৰ্ম হয় ধৰি লোৱা ইয়াৰ পৰা তোমাৰ অলিভিন ক্ৰিষ্টেল ফৰ্ম হৈছে অলিভিন ফৰ্ম হৈছে এটা অলিভিনৰ ডেন্সিটিটো বেছি হয় না কম হয় অলিভিন ইজ ভেৰি ডেন্স ঠিক আছে তো অলিভিনটো কি হ'ব ফৰ্ম হোৱাৰ পিছত ডিউ টু ডেন্সিটি মোৰ ডেন্সিটি ইট উইল ছিংক ডাউন কি হ'ব অলিভিনটো তললৈ পৰি যাব তো অলিভিনটো মেল্টৰ পৰা ছেপাৰেট হ'ল নে নহয় হেল্ল' আকৌ নতুন ফৰ্ম হব আৰু তলত গল এতিয়া মই এইটো ছিকুৱেন্সটো কেনেকে কম চোৱা এতিয়া তুমি ওচেনিক ৰকখিনি ধৰি লোৱা মই ওচেনৰ কথা কম হা তো যেতিয়া মানে তোমার ম্যাগমা পৰা ফাস্টে রক ক্রিস্টাল ফর্ম হল কি ফর্ম হবো লেট আস এজিউম দ্যাট প্রথমে কি ফর্ম হয় এজিউম মানে হয় অলিভিন ফর্ম হল তো আ লট অফ অলিভিন ইজ অলিভিন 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 বহুত অলিভিন ফর্ম হল ঠিক আছে অলিভিনে মিলিকে তোমার কোনটো রক ফর্ম করে 90% অলিভিন রক হ্যাভিং 90% অলিভিন ইজ কল এনিওয়ান Dunite, have you heard of Dunite? Dunite নাম শুনিছা নাই? শুনিছো. With 90% olivine is called Dunite. So first এ তোমাৰ কি মেল্ট অফ কি ফৰ্ম হল? Olivine. এই olivine বিলাকে মিলিকে কি বনালে? এটা ৰক বনালে. Dunite. Dunite. So a layer of Dunite will be formed here. ঠিক আছে? Next. Next তোমাৰ কি বনিব? Olivine বনাৰ পিছত কি বনিব? Pyroxene বনিব নে? ঠিক আছে ক্লাইনোপাইরক্সিন পাইরক্সিন জি বনিলে তো এটা পাইরক্সিন রিচ তোমার রক বনিব হয় না হয় তো হে মিনারেল খিনি তললে পড়িব না পাইরক্সিন খিনি উপর পর পড়িব তলত ডিউ টু ডেন্সিটি ডিফারেন্স আচ্ছা এই তোমার ক্লাইনোপাইরক্সিন খিনি এটা রক বনাই দিব দ্যাট উইল বি নোন অ্যাজ ক্লাইনোপাইরক্সিনাইট দেন এগেইন এবার ক্লাইনোপাইরক্সিন ফর্ম হওয়ার পর এটা নতুন মিনারেল ফর্ম হবো ঠিক আছে let plagioclase is forming thik ase thoilo plagioclase is forming to plagioclase form hoise to tar upor tuma plagioclase ni khini loge settle hoy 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 goise plagioclase plagioclase to plagioclase lor milike tumar plagioclase aro olopan olivine solivin aro olopan form hoy gine tuma eta basalt layer bujhi paisa na ei je tumar je layered rock bilak je bone eno koy mone layered igneous complexes have you heard of layered igneous complexes Hello. Oh. LIC.
Have you heard of LIC? No. Life Insurance Corporation কথা নাই কোয়া layered igneous complexes তাতে কি হয় ফারস্টে তোমার অলিভিন বিলাক ফর্ম হবো ঠিক আছে ধরিলো অলিভিন বিলাক ফর্ম হল অলিভিন বিলাক মিক্স হয়ে গে এটা অলিভিন রিচ রক বনাই দিব ধরিলো এটো অলিভিন রিচ রক এটা বনাই দিলে তার পিছত পাইরোক্সিন বিলাক এনেকো এনেকো ইয়ার উপর ডিপোজিট হবো তো পাইরোক্সিন রিচ রক এটা বনিব তার উপর এনেকে নিউ মিনারেল উইল বি ডিপোজিটেড আফটার ফর্মিং বুঝি পাইছা এটা বস্তু মনত রাখিবা যোনটো আমাৰ তোমাৰ কি কয় এইটো ইকুইলিব্রিয়াম ক্রিস্টালাইজেশন আছিলে তাতে আমি কোলৈকে গৈ পাইছিলো জি লৈকে গৈ পাইছিলো নে এবাৰ ইকুইলি এবাৰ ফ্ৰেকচনেল ক্রিস্টালাইজেশনৰ কাৰণে আমি তললৈ গৈ পাম সোৱা লাইনটো পিংক লাইনটো কোলৈকে গৈ আছে সোৱা তো এটা পইণ্ট লিখি লোৱা The minerals that will be formed due to fractional crystallization will be more albitic. A albite anorthite system dot jodi fractional crystallization hoy tetia jun bilak rocks bonibo hebla ki hobo basic albitic hobo in comparison ইয়ার আগতে মানে ইয়ার আগত যান এলবায়টিক আসলে তাতকে এবার বেশি এলবায়টিক হব চা তুমি চাব পারা কম্পোজিশন তললে নামি আছে দ্যাট ইজ দ্য মেইন ডিফারেন্স মানে ডিউ টু ফ্র্যাকশনাল ক্রিস্টালাইজেশন ইন এলবাইট এন্ড অ্যানোটাইট সিস্টেম দ্য ক্রিস্টালস উইল বিকাম মোর এলবায়টিক লিখিছে সবে নাই লিখা নাই লিখলে মানুহ কোন কোন আছে এবাৰ চাইছো ৰবা কিমান মানুহ আছে কিচমিচ কেইটামানো বটি দে বাবা কেনে নাই কিচমিচ দে হেল্লো হেল্লো ইজ এনিওয়ান দেয়ার নো স্যার হেল্লো হ্যাঁ হ্যাঁ তো এইটো এইটো দিলো মই তাৰপিছত এটা বস্তু আৰু এটা বস্তু কৈ কিনে মই এই দিম আৰু দুটা স্লাইড দেখাই মই এই দিম বাৰু ঠিক আছে তো ইয়াতে কি হয় কন্টিনিউয়াসলি এটা বস্তু পইণ্ট লিখি চাই লোৱা এট এনি টেম্পাৰেচাৰ দ্য কম্পোজিশ্যন অফ দ্য বাল্ক ইজ ইকুৱেল টু কম্পোজিশ্যন অফ দ্য লিকুইড ডিউ টু রিমুভাল অফ দ্য ক্রিস্টেল ক্রিস্টেলটো ফর্ম হোৱাৰ লগতে গুচাই দিছো ঠিক আছে ক্রিস্টেলটো ফর্ম হোৱাৰ লগতে যদি গুচাই দিওঁ আমি এটা লিকুইডৰ যোনটো কম্পোজিশন থাকিব হেতু আমাৰ কি হ'ব বাল্ক কম্পোজিশন ঠিক আছে এটো মন ৰাখিবা এটা কিতাবক কুৰি দিব পাৰে যে এক্সামত ফ্ৰেকচনেল ক্রিষ্টালাইজেশনত যদি বাল্ক কম্পোজিশনটো ইমান হয় তে লিকুইডৰ কম্পোজিশনটো কিমান হ'ব বা লিকুইডৰ কম্পোজিশনটো যদি ইমান হয় বাল্কৰটো কি হ'ব সিম্পল থাকিব ক'ব নোৱাৰিবা নহ'লে ইফ এনেকুৱা কোৱেশ্যন উইল বি লাইক দিছ ইফ ইন আ এলবাইট এনোটাইট চিষ্টেম undergoing fractional crystallization the composition of the liquid is dash by the composition of the liquid is 0.65 what is the bulk composition the bulk composition to kitar composition koman hobo liquid koman jodi 0.65 hoy liquid bulk composition to ki hobo 0.65 e hobo aru tate amar kichu man heri thakibo na hoy genius mane bilak etu mane direct nokore ekene ote bahut ক্যালকুলেশন কৰিব তাৰছত কিবা লিখি থৈব হয় নে হয় 45 50 কিবা এটা উলাই থৈব কষ্ট কৰিলে ঠিক আছে তো ফ্ৰেকচনেল কি স্লাইস নট লিকুইড কম্পোজিশনটো আমাৰ বাল্ক কম্পোজিশন হয় লাষ্ট মই দুটা স্লাইড দেখাও তাৰছত এই দিম আজি পার্শিয়াল মেল্টিং ৰ কথা কোনিছা কোনোবাই পার্শিয়াল মেল্টিং কোনিছো তো ইয়াতে পার্শিয়াল মেল্টিং টো কি হয় তোমাৰ
আমি রক বডি এটা লৈছো বা ক্রিস্টাল এটা লৈছো তাক মেল কৰিছো যোনখিনি মেল উলাইছে ন সেইখিনি মেলখিনি লগালগ সেপারেট কৰিছো ইমেজিন ইমেজিন তুমি হেৰি লৈছা এটা কি কয় এটো বাটাৰৰ এটা পিস লৈছা ঠিক আছে আৰু হেইটো তুমি হেৰি দিছা পেনত দিছা ঠিক আছে গৰম পেন হয় পেনত তুমি বাটাৰৰ পিসটো এনেকুৱাকৈ দি দিছা তাৰপিছত টেম্পাৰেচাৰটো লাহেকৈ ইনক্ৰিজ কৰিছা ইট উইল ষ্টাৰ্ট টু মেল্ট হয়নে নহয় বাটাৰটো গলিব প্ৰথম যোনখিনি গলিব সেই তুমি লগালগ সেইখিনি চাইড কৰি দিছা ঠিক আছে এক্সট্ৰা কৰিলা দেন আগেইন ইট উইল মেল্ট ৱেন ইউ ইনক্ৰিজ দ্য টেম্পাৰেচাৰ আগেইন তুমি সেনেকৈ চাইড কৰিছা আৰু এনেকুৱা তুমি চাইড কৰি কৰি গৈ আছা সো দিছ কাইণ্ড অফ মেল্টিং ইজ কল্ড পাৰ্চিয়েল মেল্টিং ৰ কথা ভাবিবা তেতিয়া সদায় মনত ৰাখিবা যে আমি পেন এটা লৈছো তাতে বাটাৰৰ টুকুৰা লৈছো তাক তাক হিট কৰিছো আৰু ফাৰ্ষ্ট যোনখিনি মেল ওলাইছে এইখিনি আমি ছেপাৰেট কৰিছো আগেইন যোনখিনি মেল ওলাইছে এইখিনিকো ছেপাৰেট কৰিছো এনেকুৱা ছেপাৰেট কৰি কৰি গৈ থাকিলে আমি কি কৰো সেইটোকে কি কওঁ পাৰ্চিয়েল মেল্টিং মানে অলপমান মেল্ট কৰিছো গুচাইছো আৰু অলপমান মেল্ট কৰিছো গুচাইছো ঠিক আছে Is it clear? Partial melting or meaning to clear হৈছে না? হৈছে স্যার। স্যার। আরেকটা বস্তু কই দি। Note the difference between two types of field. The blue fields are one phase field. লাগা গটে মই অলরেডি কই হৈছো এ ব্লু ফিল্ড খিনি কইছে one phase field হয়। At any point in this field represent a true phase composition. মানে the composition will be same in this blue line, blue portion. কেটা ফেজ আছে এতে অনলি লিকুইড হয় না হ্যাঁ এটা অনলি প্লেজিওক্লেস প্লেজিওক্লেস ঠিক আছে তো এটা কইছে কি হয় ট্রু ফেজ কি কইছে এটা ট্রু ফেজ কম্পোজিশন এটা ইকো মিক্সচার নাই বলে কইছে মানে এটা লিকুইড যদি লিকুইড সলিড যদি সলিড ঠিক আছে তাহলে যোনখিনি মাজো এরিয়া হয় এইখিনি এখানে কি হয় A blank field is a two-phase field. At any point in the field, represent a bulk composition composed of two phases. Sentence given to me. No point is it. Jodi moi yate eta point low. Aru yate eta point low. Thik ase. Ei duta mo point lolu. To A area tu, A area tu bulk composition tu kene ke holo. Ei duta add koru nae. Hmm. থাইলেণ্ড মানে কিনে ইহঁতৰ পৰা বাল্ক কম্পোজিশনটো উলাও নাই বাট উই ডোন্ট হ্যাভ টু ডু ইট অন দিস ফিল্ড এণ্ড ফিল্ড এই দুটা ফিল্ডত কি ডাইৰেক্ট এনেকৈ তললৈ লৈ আহোঁ আৰু গম পাই যাওঁ এই ফিল্ডটোত ডাইৰেক্ট লৈ আহোঁ গম পাওঁ এই ফিল্ডটোত ডাইৰেক্ট লৈ আহোঁ গম পাওঁ কিন্তু ইয়াতে কি হয় বি আছিলে ই আছিলে এফ আছিলে ইয়াতে আমি মাজত কি কৰিব লাগে লিভাৰ ৰুল এপ্লাই কৰিব লাগিব হয়নে এই জায়গাটো লিভাৰ ৰুল এপ্লাই কৰিব লাগে আৰু এই কেটা জায়গাত লিভাৰ ৰুল এপ্লাই কৰিব নালাগে ইয়াতে নালাগে ইয়াতে নালাগে লিভাৰ ৰুল এপ্লাই কৰি কেহে ওলাব পাৰে ঠিক আছে আজি কাৰণে এইখিনি শেষ কৰি দিওঁ বহুত বৰ কৰিলো তোমালোকক ঠিক আছে ইউ টেকনিক সিস্টেম বাদ মে পঢ়েংগে আজ কে মুখ্য সমাচার এই সমাপ্ত হতে ধন্যবাদ থ্যাংক ইউ স্যার তাহলে হইছে জান ছুটি হয় না রাহুল বাবা তাই না নাই বাবা দে ভাবিছে ভাবিছে তো তাই চুপ কাট কোন কোন আছে লাস্ট লগে কোনে কোনে আছে অনুরাগ সেই ভগবতী সংকোপাধ্যায় অলিমা অঙ্কিতা মিতি রিম্পি দিস রিম্পি মিতি তালুকদার রিম্পি কোন হয় কোন বা চলো বাই বাই যদি পাৰো হা মোৰ ভাগৰ লাগিব পাৰে বাই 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 বাই